হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু ডব্লিউবি এক্সাম পোর্টাল। দেখো, এই 11 নম্বরের প্রশ্নটা, যেটা আমি তোমাদের উচিত ছিল আমার 1 দাগ থেকে স্টার্ট করা, কিন্তু আমি প্রথমে তোমাদের 11 নম্বর দাগ রেখেছি। কেন? কারণ এটা তোমাদের আজকে একটু আগেই আমার কাছে এসছে, মানে এডিটিং হয়ে গেছিলো তারপরে, সো আমি ভিডিওটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এটা আজকের প্রশ্ন বেসিক্যালি, ঠিক আছে? তো বলছে রোধ যদি 4 ওহম হয়, আই যদি তোমাদের 1 মিলি অ্যাম্পিয়ার হয়, এবং ভোল্ট যদি তোমাদের এটা হয়, তোমাদের জিজ্ঞেস করেছে যে মানে ভোল্ট কি জিজ্ঞেস করেছে সোজা কথা বলতে, ঠিক আছে? দেখো, এই যে 1 mA, এটা হচ্ছে আমাদের বলা হয় 1 মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে? এটাকে কী বলা হয়? 1 মিলি অ্যাম্পিয়ার। আর একটা কথা আছে তোমরা জানো, সেটা হচ্ছে মাইক্রো অ্যাম্পিয়ার। ঠিক আছে, আরেকটা কথা আছে, সেটাকে আমরা বলি মাইক্রো অ্যাম্পিয়ার। মাইক্রো অ্যাম্পিয়ার কাকে বলা হয়? মাইক্রো অ্যাম্পিয়ার বলা হয় যখন তুমি সেখানে, জাস্ট দেখো, আমি আগে বুঝিনি। 1 অ্যাম্পিয়ার, ঠিক আছে? 1 অ্যাম্পিয়ার বা বলো যদি 1 মিলি অ্যাম্পিয়ার, 1 মিলি অ্যাম্পিয়ার ইকুয়াল টু আমাদের দাঁড়ায় হচ্ছে 10⁻³ অ্যাম্পিয়ার, ঠিক আছে? আর আমরা যদি বলি 1 মাইক্রো অ্যাম্পিয়ার, ঠিক আছে, 1 মাইক্রো অ্যাম্পিয়ার, ঠিক আছে, এটা হচ্ছে মাইক্রো অ্যাম্পিয়ার, 1 মাইক্রো অ্যাম্পিয়ার। যখন এখান থেকে প্রশ্ন আসছে, তখন আমরা দেখব কখনো মাইক্রো অ্যাম্পিয়ারও জিজ্ঞেস করে দিয়েছে, বলা তো যায় না। তো মাইক্রো অ্যাম্পিয়ার যদি এটা হতো, তাহলে আমরা জানবো যে 1 মাইক্রো অ্যাম্পিয়ার, ঠিক আছে, 1 মাইক্রো অ্যাম্পিয়ার এটা ইকুয়াল টু কী হয় জানো? 10⁶ অ্যাম্পিয়ার, ঠিক আছে? এই হচ্ছে রিলেশন। এই রিলেশন দুটোকে মাথা রাখবে, একটা রিলেশন অ্যান্ড এই একটা রিলেশন। এবার ওপরে প্রশ্ন দেখো, প্রশ্ন তোমাদের বলছে 4 ওহম দেওয়া আছে, 1 মিলি অ্যাম্পিয়ার দেওয়া আছে, ভোল্ট দেওয়া আছে। মিলি অ্যাম্পিয়ার ইকুয়াল টু আমি তোমাদের একটু আগে কী বললাম? 10⁻³ অ্যাম্পিয়ার। এটা কেন বললাম? কারণ আমরা যখন এই ভি ইকুয়াল টু আইআর প্রয়োগ করব, ঠিক আছে, আমরা কি এখানে প্রয়োগ করবো? ভি ইকুয়াল টু আইআর। তো ভি ইকুয়াল টু আইআর যখন প্রয়োগ করবো, তখন আমাদের এটাকে, এই যে আই কারেন্ট, এটাকে আমাদের অ্যাম্পিয়ারে নিতে হবে। তো ভোল্ট আমাদের বার করতে বলেছে, আই আমাদের 10⁻³ কারণ এটা লিখবো না আমরা, ওর জায়গায় এটা লিখবো, ইন্টু আর, আর আমাদের 4। এখান থেকে দেখো ভি এর যে ভ্যালু আসছে, দেখো 10⁻³ মানে হচ্ছে 1/3টে 10-এর গুণফল। 3টে 10-এর গুণফল কত হয়? 1000 হয়, ইন্টু 4, ঠিক আছে? এইটা আমাদের কারেক্ট আনসার হবে। তো এখান থেকে যদি আমরা করি, তাহলে আমরা কী পাচ্ছি? 0.004। তো দিস উইল বি দ্য কারেক্ট আনসার হিয়ার। এত ভোল্ট আমাদের কারেক্ট আনসার হবে, ঠিক আছে? দেখো কত ইজিলি আমরা কিন্তু অ্যান্সার করতে পারতাম, মুখোমুখি অ্যান্সার হয়ে যেত যদি এই কনসেপ্টগুলো জানা থাকে। কখনও আমাদের মাইক্রো অ্যাম্পিয়ার দিয়েও দিয়ে দিতে পারে, মাইক্রো অ্যাম্পিয়ার ডাইরেক্ট লিখতে পারে, বা এরকম ফর্মুলা মানে বলতে পারো সাইন দিয়ে দিতে পারে, মিউর সাইন এটা, ঠিক আছে? চল নেক্সট, পরের প্রশ্ন। আচ্ছা, এটা 1 দাগ। দেখো, আচ্ছা এই পয়েন্টটা একটু মিস আউট ছিল, আমি তোমাদের একটু আগে ঠিক করে দিলাম। 32 ওহমের একটি তারকে 4টি সমান খণ্ডে ভাগ করা হলো। এদের মধ্যে 3টিকে কী করা হচ্ছে? সমান্তরাল বর্তনীতে অ্যাড করা হচ্ছে, এবং অপর একটিকে ওদের সাথে শ্রেণী বর্তনীতে অ্যাড করা হচ্ছে। তো সিস্টেমের মোট রোধ কী হবে? চলো করো। তো দেখতে পাচ্ছ একটা 32 ওহমের তার ছিল, তাকে 1, 2, 3 অ্যান্ড 4 4টে খণ্ডে ভাগ করা হয়েছে। প্রত্যেকটার যে রোধ সেটা আমাদের সেম, আর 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 করে, ঠিক আছে? আর আমরা জানি আর ইকুইভ্যালেন্ট হয় কার সাথে? লেন্থের সঙ্গে। আর এবং লেন্থ ইকুইভ্যালেন্ট হয়, অর্থাৎ একে অপরের সমান্তরিক হয়, মানে সমান্তরাল হয়, ঠিক আছে? অর্থাৎ এটাও তার মানে কী হবে? সমান 4টে পার্টে রোধ ভাগ হয়ে যাবে। তখন এটা আমাদের 8 ওহম হবে, এটা আমাদের 8 ওহম, এটা আমাদের 8 ওহম, এটা আমাদের 8 ওহম হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। এই ফর্মুলা দিয়ে আমরা করলাম, ওকে। এবার আমাদের বলছে যে এদের মধ্যে 3টে খণ্ড আছে। তো 3টে খণ্ড কী কী? ধরো একটা খণ্ড এইটা, ঠিক আছে, এই। আর একটা খণ্ড ধরো এইটা, এই। আর একটা খণ্ড ধরো এইটা, এই। এই যে 8 ওহম, এটাও 8 ওহম, এটাও 8 ওহম। এটাকে, এই তিনটেকে কী করা হয়েছে? প্যারালালি যুক্ত করা হয়েছে। আর আরেকটা আছে, তাকে কী করলাম আমরা? এই 8 ওহমটাকে এদের সঙ্গে আমরা শ্রেণীবর্তনীতে যোগ করে দিলাম, এবং আমাদের সার্কিট এখানে কমপ্লিট হলো, কারণ আমরা ব্যাটারি এবং সুইচ এখানে আমরা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? ব্যাটারি এবং সুইচ আমরা এখানে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? ব্যাটারি, এটা ব্যাটারি, এটা সুইচ লাগিয়ে দেওয়া হয়েছে, সার্কিট কমপ্লিট। তো তোমাদের বলেছে তাহলে সিস্টেমের মোট রোধ কী হবে, এটা আমাকে জিজ্ঞেস করেছে। দেখো, আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এটা শ্রেণী বর্তনী না, সমান্তরাল বর্তনী। তখন এটা কী হবে? 1/8 প্লাস 1/8 প্লাস 1/8 হবে। তার মানে এটা 3/8 হবে। তার মানে উল্টে গেলে কী হবে? 3/8 হবে। আর সেটা যদি উল্টে যায়, তাহলে আমাদের কী হবে? 8/3 হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে আমরা যেটা পাবো, সেটা পাবো 8/3। আর 8/3 এর সঙ্গে কী হবে? 8 অ্যাড হয়ে যাবে। এটাই আমাদের অ্যান্সার হবে। 8/3 আর 8 অ্যাড করলে কী হবে? দেখো, এখানে 3 ছিল, আর 32, 32 প্লাস মানে 24 প্লাস 8 মানে 32। তো এই আমাদের হবে, অর্থাৎ 10.66 আমাদের অ্যান্সার হবে। এত আমাদের রেজিস্ট্যান্স মানে রোধ আমাদের অ্যান্সার হবে, এত ওহম রোধ আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। এই তিনটেকে আমরা প্যারালালে রাখবো, অর্থাৎ
সমান্তরাল বর্তনীতে রাখবো, আসলে ইংরাজি বেরিয়ে যায়, তোমাদের জন্য বাংলা করে বলতে হয়। এটা তোমাদের প্যারালাল অর্থাৎ সমান্তরাল বর্তনীতে রাখবো, আর তার সঙ্গে আমরা কী করবো, শ্রেণী বর্তনীটাকে অ্যাড করে দেবো। ঠিক আছে, তো ওভারঅল রোধ আমাদের এইটা হবে 10.66। আচ্ছা, এই প্রশ্নটা যে এক্স্যাক্ট পড়েছিল তা নয়, এটা একটু ঘুরিয়ে তোমাদের পরীক্ষা পড়েছিল। ঠিক আছে, মানে যা পরীক্ষা পড়েছিল তার থেকে আমি ঘুরিয়ে একটু দিয়েছি তোমাদের, সামান্য ঘোরানো আছে। ঠিক আছে প্রশ্নটা, চলো নেক্সট পরের প্রশ্ন। পরের প্রশ্ন 2 দাগ বলেছে একটা 4 ওহম আছে। ঠিক আছে, আর আছে তোমাদের 8 ওহম, ওকে, আর আছে তোমাদের 12 ওহম, ওকে, আর আছে তোমাদের 24 ওহম, তাও ওকে। এই চারটে তোমাদের আছে, এই চারটেকে কি করা হচ্ছে, বলা হচ্ছে দুটো আলাদা আলাদা সিস্টেম তৈরি করা হচ্ছে যাদের সমন্বয় ভিন্ন। ধরো আমি প্রথমটা তোমাদের শ্রেণী সমন্বয়ে নিচ্ছি, অর্থাৎ সিরিজে নিচ্ছি। তা যদি এদেরকে আমরা সিরিজে নেই তাহলে এটা কি হবে, আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ারলি, এটা আমাদের হয়ে যাবে 48। ঠিক আছে, 48 ওহম হয়ে যাবে, ওকে। আর এদেরকে যদি আমরা সমান্তরালে নিই, ঠিক আছে, সমান্তরাল অর্থাৎ প্যারালালে যদি আমরা নিই, অনেকে মনে হতে পারে এত ইজি কোশ্চেন্স কেন কাটছেন, দেখো এগুলো সব পরীক্ষা পড়া প্রশ্ন, মানে এক্স্যাক্টলি এই পড়েছে অথবা এই টাইপের পড়েছে। ঠিক আছে, এক্স্যাক্টলি অথবা এই টাইপের। তো আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি 4 ওহম, 8 ওহম, 12 ওহম, 24 ওহম আছে আমাদের। তো যখন আমাদের প্যারালালে লাগানো হবে তখন আমরা কী করবো, 1/8, 1/12 এবং 1/24 আমরা করে দেবো। ঠিক আছে, তো যখন আমরা এদেরকে করবো আমরা কী পাবো, নিচে আমরা 24 পাবো, ওপরে আমরা কী পাবো, ওপরে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের 48 আসবে সম্ভবত। ঠিক আছে, 6, 4, 12 আসবে। ঠিক আছে, হ্যাঁ 12ই আসবে, 12। তো কাটাকুটি করলে আমরা এখানে কী পাচ্ছি, 1/2 পাচ্ছি। এটা হচ্ছে আমাদের 1/r এর ভ্যালু হচ্ছে 1/2। তাহলে এখান থেকে আমরা r এর যে ভ্যালু পাবো সেটা আমরা কী পাবো, 2 পাবো। তোমাদের বলেছে যে সর্বোচ্চ আমাদের কী হবে, এইটা হবে, আর সর্বনিম্ন কী হবে আমাদের, এইটা হবে। ঠিক আছে, দুটোর মধ্যে পার্থক্য কত, তো 48 - 2 মানে 46 ওহম। দিস উইল বি দ্য কারেক্ট অ্যান্সার হেয়ার। এক্স্যাক্টলি এটা হয়তো পড়েনি, এর থেকে একটু অন্যরকম পড়েছিল, আমি যে পেয়েছি ইনফরমেশন তারপর আমরা এটা মনে হচ্ছে বলে এটা রেখেছি। ঠিক আছে, এটা তোমাদের সেপ্টেম্বরে যে শিফটগুলো হয়েছে তার যে প্রশ্নগুলো ছিল সেগুলো এরকম এরকম প্রশ্ন ছিল। চলো নেক্সট আমরা 3 দাগে যাব। বলছে একটা 4 রোধের তারকে 5টি সমান খণ্ডে ভাগ করা হলো এবং তাদেরকে বলা হচ্ছে সমান্তরাল বর্তনীতে যুক্ত করা হচ্ছে। যদি এর ফলে প্রাপ্ত রোধের পরিমাণ আর ড্যাশ হয় তাহলে r/r ড্যাশ কত। ঠিক আছে, তো এখানে আমরা কি করব, দেখো আর রোধের 5টা খণ্ডে ভাগ করা হচ্ছে, তো 1, 2, 3, 4 অ্যান্ড 5। ঠিক আছে, এই 5টা খণ্ডে ভাগ করা হয়েছে। আমি একটু আগে বললাম আর এর যে ভ্যালু হবে সেটা লেন্থের সমানুপাতিক হবে। ঠিক আছে, তার মানে এইটার ভ্যালু আমাদের কী হবে, r/5 হবে, এটার কী হবে, r/5 হবে, এটার কী হবে আমাদের r/5 হবে, এটার আমাদের কী হবে, r/5 হবে, এটার আমাদের কী হবে, r/5 হবে, এটার আমাদের কী হবে, 1, 2, 3, 4, আচ্ছা কটা ছিল, 1, 2, 3, 4, 5 আছে, 5টা ছিল না, তো আর আমাদের দরকার এই 1, 2, 3, 4, 5 দেখতে পাচ্ছ 5টা খণ্ডে ভাগ করা হয়েছে। ঠিক আছে, তাই বলেছে না, তো 5টা খণ্ডে ভাগ করে দিলাম, অর্থাৎ টোটাল যে তার ছিল তার রোধ যদি আর হয় আর তাকে যদি 5টা খণ্ডে ভাগ করো তখন রোধও 5টা খণ্ডে ভাগ হয়ে যাবে। এটা রোধ হবে r/5, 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 r/5। ঠিক আছে, এবং কি বলা হচ্ছে যে এদেরকে সমান্তরাল বর্তনীতে যুক্ত করা হচ্ছে। দেখো সমান্তরাল বর্তনীতে যুক্ত করার সময় কী করি আমরা, 1/, করে দিই, তখন এটা হয়ে যাবে 5/r প্রথমটা, তারপর একটা কী হবে, সেম 5/r হবে, তারপর একটা কী হবে, 5/r হবে। ঠিক আছে, তারপর একটা কী হবে, 5/r হবে, তারপর একটা কী হবে, 5/r হবে। ঠিক আছে, এই আমাদের হবে, অর্থাৎ বেসিক্যালি আমরা এখানে কী করছি, 1/r এটা বার করার জন্য আমরা 5টা 5/rকে কী করছি, আমরা যোগ করছি। তো 5টা 5/r এর যোগফল কী হবে, 5 × 5/r, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এটা 25/r হচ্ছে। তো 25/r কার ভ্যালু, 1/r এর ভ্যালু 25/r, তাহলে r এর ভ্যালু কী হবে, r/25 হয়ে যাবে। ঠিক আছে, এইটাই অ্যাকচুয়ালি r ড্যাশ, এই যে 1/r এটাই বেসিক্যালি কি r ড্যাশ আমাদের এখানে। ঠিক আছে, সরি 1/r r ড্যাশ না, 1/rটা হচ্ছে 25/r, কিন্তু এর উল্টো যেটা করছি সেটাই হচ্ছে আমাদের r ড্যাশ, সেটা আমাদের কত হবে, r/25 হবে। ঠিক আছে, ওকে। এবার কি বলছে, এবার বলছে যে আগে r তাহলে কত ছিল, আগে r ছিল আমাদের rই ছিল, আর বলেছে r ড্যাশের মধ্যে এই অনুপাতটা বার করতে বলেছে। তো r/25 করলে আমরা কত পাচ্ছি, আমরা পাচ্ছি 25। তো দিস উইল বি দ্য কারেক্ট অ্যান্সার হিয়ার, 25 ইউনিট। দেখো এখানে কিন্তু ওহম থাকবে না, যদি লেখা থাকে 25 আর কোথাও লেখা থাকে 25 ওহম সেটা কিন্তু হবে না। কেন হবে না, কারণ দেখো এইটারও ইউনিট থাকবে ওহম, এখানে সাপোজ ধরো ওহম দেওয়া আছে, এখানেও একটা ওহম দেওয়া আছে, এই ওহম কিন্তু কেটে বেরিয়ে যাবে, যেমন এই আর আমাদের কেটে বেরিয়ে যাবে। তো 1/1/25 মানে 25 হবে। এটা বেসিক্যালি রেশিও চেয়েছে তোমাদের, রেশিওতে একক থাকে না, কেটে বেরিয়ে যায়। ঠিক আছে, রেশিও ইজ দ্য পিওর নাম্বার হয়।
ওকে, 25 ওহম দিয়ে দিতে পারে, কোথাও 25 দিয়ে দিতে পারে, 25 কিন্তু কারেক্ট অ্যান্সার হবে। এভাবেও রেল কিন্তু বোকা বানাতে পারে। চলো 4 দাগে। 4 দাগ বলছে একটি এল দৈর্ঘ্যের তার আছে যাকে 3টে খণ্ডে ভাগ করা হচ্ছে এবং তাদের রোধের অনুপাত বলছে 1:2:3। এই হচ্ছে একটা এল দৈর্ঘ্যের তার, একে 3টে পার্টে কী করে দেওয়া হলো, ভাগ করে দেওয়া হলো। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। এই হচ্ছে এদের রোধ। এগুলো হচ্ছে তোমাদের দৈর্ঘ্যের অনুপাত নয়, রোধের অনুপাত। এখন আমরা জানি যে অ্যাকচুয়ালি রোধের অনুপাতের সঙ্গে দৈর্ঘ্যের অনুপাত সেমই হয়, ঠিক আছে। সো এখানে এলের যা অনুপাত হবে দৈর্ঘ্যের রোধের অনুপাত সেমই হয়। আচ্ছা, এবার বলছে প্রতিটির মধ্যে দিয়ে একই তড়িৎ প্রবাহিত হচ্ছে। এই একই তড়িৎ প্রবাহিত হচ্ছে, এটার মিনিং কি আমি নিচে করছি তোমাদের। একই তড়িৎ, দেখো আমরা জানি যে তড়িৎ এক কিন্তু ভোল্ট আলাদা। কোনটায় হয়? ভোল্ট আলাদা। তড়িৎ এক, ভোল্ট আলাদা। কোনটায় হয়? আমরা জানি শ্রেণী বর্তনীতে হয়, ঠিক আছে, শ্রেণী বর্তনী বা সিরিজ সার্কিটিং। আর প্যারালাল সার্কিটিং কি হয়? আলাদা তড়িৎ, আলাদা তড়িৎ কিন্তু ভোল্ট সেম, ভোল্ট সেম। এটা কোথায় আমাদের? সমান্তরাল বর্তনীতে হয়, ঠিক আছে, সমান্তরাল সার্কিটিং আমাদের হয়। ওকে, তো এই দুটো কথা আমাদের মাথায় রাখতে হবে ভালো করে। এবার আমরা প্রশ্নটায় আসবো। প্রশ্নটা আমাদের কি বলেছে? তড়িৎ এক রাখতে বলেছে, মানে শ্রেণী বর্তনী, ঠিক আছে। তো শ্রেণী বর্তনীর ক্ষেত্রে আমরা জানি যেহেতু তড়িৎ আমাদের সেম, অর্থাৎ আই আমাদের সেম, ঠিক আছে। এবার দেখো তুমি একটা জিনিস ভালো করে দেখো, আই আমাদের সেম, তো ভোল্ট তো আলাদা হবেই। আর ভোল্ট কোন হিসেবে আলাদা হবে? দেখো আমরা যদি ভি ইকুয়াল টু আই আর প্রয়োগ করি, এখান থেকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি ভি বাই আই ইকুয়াল টু আর। যদি আই সেম হয়, ভালো করে বুঝবে, যদি আই সেম হয় তারপরে আইকে তুমি সেম রাখো। দেখো আমি বলছি প্রথমটায়, তাহলে আমাদের কি হচ্ছে, এটাতেও আমাকে দরকার নেই, আমি এইটা দিয়ে বার করতে পারবো। প্রথমটায় আমি ধরে নিচ্ছি এটাতে আমাদের ভি1 হবে, এটাতে ভি2, এটাতে ভি3। এইটা করলে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে এই ভোল্টের যে অনুপাত আসবে সেটা 1:2:3 আসবে। অর্থাৎ যখন আই আমাদের সেম তখন ভোল্টের যে অনুপাত দাঁড়াবে সেটা রোধের সঙ্গে সমানই হয়, ঠিক আছে। দেখো করে দেখো, তো ভি1 আমাদের কি আসবে? আই আর, আই তো আমাদের সেম, আর হবে আমাদের 1 ইউনিট, ঠিক আছে, আমি 1x বলে ধরছি। আচ্ছা, ভি2 আমাদের কি হবে? আই তো আমাদের সেম, এটা আসবে আমাদের 2x ইউনিট। ভি3 আমাদের কি হবে? আই তো আমাদের সেম, এটা আসবে আমাদের 3x ইউনিট। এবার দেখো যদি সবকটার মধ্যে রেশিও নাও তখন এই আই এই আই এই আই কেটে যাবে, এই এক্স এই এক্স এই এক্স কেটে যাবে। তাহলে ভি1:ভি2:ভি3 কী হবে? 1:2:3 হবে। আর এটাই তো আমাদের আর এর অনুপাত ছিল। অর্থাৎ আই যখন সেম তখন ভোল্টের যে অনুপাত দাঁড়াবে রোধের তাই অনুপাত দাঁড়াবে। তো ভোল্টের অনুপাত মানে রোধের অনুপাত যদি 1:2:3 হয়, ভোল্টের অনুপাত আমাদের 1:2:3 হবে, ঠিক আছে, হলো ক্লিয়ার। চলো পরের প্রশ্ন। 5 দাগ বলছে ভি যদি 2x হয়ে যায়, অর্থাৎ আগে মানে এটা কি বলতে চেয়েছিল বলে দিই, আগে ভি ছিল x, এখন নতুন ভি হয়ে গেছে তার দ্বিগুণ মানে 2x, ঠিক আছে। আর আগে কারেন্ট ছিল y, এখন নতুন কারেন্ট হয়ে গেছে y/2, মানে আগে যা ছিল তার হাফ হয়ে গেছে। তাহলে এখানে যদি রেজিস্ট্যান্স আর থাকে তাহলে এখন নতুন রেজিস্ট্যান্স, নিউ রেজিস্ট্যান্স আমাদের কী হবে? এই ছিল প্রশ্নটা বেসিক্যালি, আমি ছোটো করে রেখেছি তোমাদের, ঠিক আছে। তো এই অনুযায়ী আমি যদি করি, দেখো কী করতে পারি আমি এখানে, ওটা তো প্রশ্নই হয়ে গেল, তোমাদের আরেকবার প্রশ্ন আমি লিখে দিলাম, ঠিক আছে। তো কী করতে পারি, দেখো আমরা জানি ভি ইকুয়াল টু আই আর, এই আমরা জানি। এখান থেকে আমরা কী দেখতে পাচ্ছি, আর এর যে ভ্যালু আসছে সেটা আমাদের কী আসছে? ভি বাই আই। এখানে ভি বাই আইটাকে এক্স বাই ওয়াই লিখতে পারি আমি, কারণ এখানে ভি এর মান আমাদের এক্স বলেছে আর ওয়াই এর মান আমাদের মানে আই এর মান আমাদের ওয়াই বলেছে। এটা প্রাথমিক কেস ছিল, কেস নম্বর 1 ছিল। কেস নম্বর 2তে কী হচ্ছে? কেস নম্বর 2তে এটা হচ্ছে, সেটা হচ্ছে সেই ভি বাই আই হবে, আমরা সবাই জানি ভি বাই আই হয়, কিন্তু ভি এর যে মান সেটা দেখতে পাচ্ছি আমাদের 2x হয়ে গেছে আর আই হয়ে গেছে y/2, ঠিক আছে, y/2, আমি এটাকে এইভাবে লিখছি y/2। এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, এই 2 যদি ওপর দিকে চলে যায় তাহলে আর এর যে মান হচ্ছে সেটা হচ্ছে 4x/y, ঠিক আছে। এইটা অ্যাকচুয়ালি আর নিউ, নতুন আর, এটা হচ্ছে আর নিউ, আর নিউ, ঠিক আছে, এই নতুন আর। তো তুমি দেখো আগের বার আমাদের x/y ছিল, এখন সেটা হয়ে গেছে 4x/y, মানে আগে যা ছিল তার দ্বিগুণ হয়ে গেছে। আগে ছিল x/y আর এখন হয়ে গেছে 4x/y। তো মানে আগে যা ছিল দেখো না, এর সাথে 4 গুণ করলে তবে তো 4x/y হয়, আগে যা ছিল তার দ্বিগুণ হয়ে যাবে। তো দিস ইজ দ্য কারেক্ট অ্যান্সার, মানে সরি দ্বিগুণ কেন, 4 গুণ হয়ে গেছে, সরি আগে যা ছিল তার কী হচ্ছে, তার 4 গুণ হয়ে গেছে, 4 গুণ। চলো নেক্সট 6 দাগে। 6 দাগ কী বলছে, যদি রোধ এবং সময় এক রেখে তড়িৎ প্রবাহ 3 গুণ করা হয় তাহলে উৎপন্ন তাপ কী হবে? দেখো
হিট ইকুয়াল টু আমরা কী জানি, আমরা জানি আই স্কোয়ার আর টি, ঠিক আছে, এটা আমাদের হয়। এখন বলেছে আর টি সেম রাখতে বলেছে, তো নিউ কেসও আমাদের আর এবং টি সেম হবে। এটা তো হিট 1 আর এটা হিট 2, কিন্তু দেখো আই বলেছে আমাদের 3 গুণ করতে, তো আগের বার যদি আই থাকে এবার আমাদের ওদের 3i স্কোয়ার হয়ে যাবে। এখান থেকে আমরা হিট 2 এর যে মান পাচ্ছি সেটা আমরা কী পাচ্ছি, 9i স্কোয়ার আর টি। তো দেখো আগের বার আই স্কোয়ার আর টি ছিল, এবারে 9i স্কোয়ার আর টি হয়ে গেছে, অর্থাৎ আগে যা ছিল তার এখানে কী হয়ে গেছে, 9 গুণ হয়ে গেছে। তো হিটও কী হবে, 9 গুণ হয়ে যাবে। আগের বার যদি হিট হবে এই, তো এবারে হিট আমাদের কী হবে, 9 গুণ করে এখানে বসবে, ঠিক আছে, 9 গুণ হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? তো দিস ইজ দ্য কারেক্ট অ্যান্সার, হিট হবে 9 গুণ। চলো পরের প্রশ্ন। 7 দাগ, যদি 10 ওহমের তিনটি তার, তিনটি রোধ সমান্তরাল বর্তনীতে কী করা হচ্ছে, 6 ভোল্টে ব্যাটারির সাথে যুক্ত করা হচ্ছে, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে তোমাদের একটা তার, ধরো এই হচ্ছে আর একটা তার, এই হচ্ছে আর একটা তার, এটাও তোমাদের 10, এটাও তোমাদের 10, এটাও তোমাদের 10। এদেরকে কি করা হয়েছে, তোমাদের একটা প্যারালাল সার্কিটিংয়ে অ্যাড করা হয়েছে, ঠিক আছে, প্যারালাল সার্কিটিংয়ে কী করা হয়েছে, অ্যাড করা হয়েছে এদেরকে। এবং এর সঙ্গে যে কানেকশান আছে সেটা একটা 6 ভোল্টের ব্যাটারির কানেকশান আছে, ঠিক আছে, এখানে যে প্লাস মাইনাস আছে 6 ভোল্ট ব্যাটারির সঙ্গে এটা কানেকশন করানো আছে। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। আর আমি তোমাদের একটু আগেই বলেছি যে সমান্তরাল যে বর্তনী হয়, ঠিক আছে, সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে আমি কি বললাম, ভোল্ট উইল বি সেম, ভোল্ট উইল বি সেম অ্যান্ড আই উইল বি আলাদা, ঠিক আছে, ভোল্ট সেম হবে কিন্তু আই কী হবে, তোমাদের আলাদা হবে, ঠিক আছে। এই পার্টটা তোমাদের বুঝতে হবে। সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে ভোল্ট কিন্তু সেম থেকে, আই হয়ে যায় আলাদা, কারণ এই আইটা যখন এখান দিয়ে যাবে, কারেন্ট যখন এখান দিয়ে যাবে তখন কারেন্ট এখানে যাওয়ার পর 3টে পার্টে ভাগ হয়ে যাবে। দেখো এই একটা পথ পাবে, এই একটা পথ পাবে, এই একটা পথ পাবে, 3টে পার্টে ভাগ হয়ে যাবে। আবার যখন এখানে আসবে তখন কী হবে, তারা সেম আবার 3টে জায়গায় মিলিত হবে, আবার তারা আইতে পরিণত হবে, হয়ে তারা আবার কী করবে, এখান দিয়ে গিয়ে নেগেটিভ টার্মিনালে গিয়ে এন্ড হবে, ঠিক আছে, এবং এইভাবে এটা ঘুরতে শুরু করবে, যেহেতু ভোল্ট যেটা থাকবে 6 ভোল্ট সবসময়ের জন্য এখানে বজায় মানে আছে আর কি, ঠিক আছে। এবার দেখো আমরা তার মানে দেখতে পাচ্ছি এটা সমান্তরাল বর্তনী, ওকে, এবং প্রত্যেকটার মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের পরিমাণ কত আমাকে ওই জন্যই বার করতে বলেছে, কারণ আই আমাদের আলাদা, প্রবাহিত কারেন্টের পরিমাণ কী হবে, আলাদা হবে, ঠিক আছে, সেটাই বার করতে বলেছে আমাদের। তো ক্লিয়ারলি তুমি একটা জিনিস ভালো করে দেখো যে 6 ভোল্টের ব্যাটারি আছে, তাই না, তার মানে আমরা দেখতে পাচ্ছি সব কটাতেই ভি ইকুয়াল টু আই আর যদি আমরা বের করি তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাবো, এখানে একটা বার করলেই পেয়ে যাবো, কারণ সব কটাই আমাদের সেম আছে, সব কটাতে সেম কারেন্ট যাবে। তো ভি এর ভ্যালু আমাদের কত, 6, আর আমাদের কত, 10, এটা ইকুয়াল টু আমাদের আই, ঠিক আছে, ভি এর ভ্যালু 6, এটা আমাদের 10, এটা ইকুয়াল টু আমাদের আই। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অ্যান্সার আসবে আমাদের 0.6 অ্যাম্পিয়ার। তো দিস উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। এটাও করতে পারো, বা তুমি একটা কাজ করতে পারো, তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে ভি ইকুয়াল টু আই আর, এটা তুমি রাখলে, তুমি দেখো যে ওভারঅল আমাদের কতটা হচ্ছে, ওভারঅল কতটা হচ্ছে সেটা বার করার জন্য আমাদের ওভারঅল আরও বার করতে হবে, যেটা একটু অসুবিধাজনক, তবু করো। তো 1/10 সব কটাতেই ইন্টু আমাদের 3, তো 3/10 মানে 10/3। আমরা দেখতে পাচ্ছি এখানে আর এর যে মান দাঁড়াচ্ছে সেটা আমাদের দাঁড়াচ্ছে 10/3, ঠিক আছে, কত দাঁড়াচ্ছে 10/3। তো ভি হচ্ছে আমাদের 6, আর এর মান আমাদের 10/3, সেটা এদিকে আসলে আমাদের কী হবে, 3/10 হয়ে যাবে, ইকুয়াল টু আমাদের কী হবে, আই, ঠিক আছে। এখান থেকে আমরা কী দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি 18/10, এটা হয়ে যাচ্ছে আমাদের আয়ের মান, 18/10 এটা আমাদের কী হয়ে যাচ্ছে, আয়ের মান হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার যেহেতু রোধ সেম, তো আইও 3টে সমান পার্টে ভাগ হয়ে যাবে। তো একে যদি তুমি 3টে সমান পার্টে ভাগ করে দাও তাহলে 18/10 ভাগ তোমাদের 3 আমরা করলে কী পাবো, 3 দিয়ে 18কে কাটলে হবে 6, তো 6/10 অর্থাৎ 0.6 আমরা পেয়ে যাব। তো যে কোনো একটা পদ্ধতিতে করতে পারি, এটা হচ্ছে মেথড নম্বর 1, এটা হচ্ছে আমাদের মেথড নম্বর 2। মেথড নম্বর 1-এ আমরা কী করলাম, প্রত্যেকটা নিলাম, অর্থাৎ এখানে ভি নিলাম টোটাল ব্যাটারি ভোল্ট, যেহেতু এতেও 6 ভোল্ট আছে, এটাতেও আমাদের 6 ভোল্ট আছে, এটাতেও আমাদের 6 ভোল্ট আছে, কিন্তু আই এখানে ভাগ হয়ে গেছে, এটা I1, এটা হচ্ছে আমাদের I2, এটা হচ্ছে আমাদের I3, কারণ ভোল্ট সেম কিন্তু আই আমাদের আলাদা হয়ে যাবে। তো এখানে তুমি ভোল্ট 6 ভোল্টই নেবে, আয়ের মান পুট করার জন্য তুমি এখানে আই বার করবে, আর এর মানটাকে তুমি লিখবে, তুমি অ্যান্সার পেয়ে যাবে। আর মেথড 2-তে আমরা কী করলাম, ওভারঅল আমরা সিস্টেমে কতটা কারেন্ট আছে সেটা বার করলাম, এটা হচ্ছে ওভারঅল কারেন্ট, টোটাল সিস্টেমে কারেন্ট আছে এই, যেহেতু আমাদের আই সমান পার্টে ভাগ হচ্ছে, কারণ এখানে রোধও সেম, ফলে একে যদি তুমি 3টে পার্টে ভাগ করে দাও তো এক একটা পার্ট হবে তোমাদের আর মানে আরে গেছে, তো এখানে আর কি 10,
তো প্রত্যেকটা পার্টে কত করে গেছে 6/10 মানে 0.6 করে যাবে। আমি বললাম মেথড 1ই করো, দুটোই দেখিয়ে দিলাম, মেথড 1 তোমরা অবশ্যই মানে মেথড 1ই করবে। ঠিক আছে, চলো 8 দাগে। এটা খুব ভালো লেভেলের প্রশ্ন। 8 দাগ বলছে যে R1 গ্রেটার দ্যান R2 এবং এই দুটোকেই কী করা হয়েছে তোমাদের সমান্তরাল বর্তনীতে লাগানো হয়েছে। তার মানে এই হচ্ছে আমাদের একটা সিস্টেম। ঠিক আছে, এটাতে আছে আমাদের R1, এই হচ্ছে আর একটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের R2, এই আমাদের আছে। তো তোমাদের বলছে যে এই R1 গ্রেটার দ্যান R2, এইটাতে আমরা বুঝতে পারছি R1 গ্রেটার দ্যান R2, আর এদের টোটাল যে রোধ ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স সেটা আমাদের কী বেরোচ্ছে সিস্টেমে, সেটা আমাদের বেরোচ্ছে R। ঠিক আছে, এবার বলছি রিলেশনটা কি, মনে রাখবে এটা আমাদের সমান্তরাল বর্তনী। ঠিক আছে, সমান্তরাল বর্তনী। সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে একটা জিনিস ভালো করে মাথায় রাখবে, সেটা হচ্ছে যে তুল্য আর বেরোয় বা তুল্য রোধ বেরোয়, মানে ক্যালকুলেশন করার পরে যেটা বেরোয় সেটা এখানে যেটা ছোট তার থেকেও ছোট হয়। তার মানে এই যে আর হবে সেটা এই দুটোর মধ্যে ছোটো কি R2, তার থেকেও ছোট হবে। ঠিক আছে, এটা অলওয়েজ মাথায় রাখবে। প্যারালাল সার্কিটিং বা সমান্তরাল বর্তনী ব্যবহার এই কারণেই করা হয় যাতে রোধকে কমানো যায়। ঠিক আছে, তো R1 তো ডেফিনেটলি R2 এর থেকে বড় ছিল, তো এটাতেই ভাবে আসবে, অর্থাৎ R1 বড় হবে R2 এর থেকে, আর R2 বড় হবে R এর থেকে, অর্থাৎ R সব থেকে ছোট হবে এখানে। তো এইটা কোথায় তুমি পাচ্ছ, তাকে এই দেখো এই অপশানে আছে, এই লাস্ট অপশান। ঠিক আছে, এই R1 গ্রেটার দ্যান R2 গ্রেটার দ্যান R। ঠিক আছে, কিন্তু যদি এটা শ্রেণী বর্তনী হতো তাহলে কি হতো বলো তো, এটা সমান্তরাল বর্তনী হলে এটা হবে। যদি শ্রেণী বর্তনী হতো তাহলে কি হতো, ঠিক আছে, যদি এটা শ্রেণী হতো, ঠিক আছে, তাহলে কি হতো, তাহলে যেটা হতো R বড় হতো R1 এর থেকে আর R1 বড় হতো R2 এর থেকে, এই রেঞ্জে থাকতো যদি শ্রেণী হতো। ঠিক আছে, তখন ঠিক উল্টো হয়। তার মানে কি শ্রেণী বর্তনীতে যে আরটা বেরোবে অর্থাৎ তুল্য রোধ বেরোবে সেটা কিন্তু এই দুটোর মধ্যে যে বড় তার থেকেও বড় হবে। দেখো এখানে এই দুটোর মধ্যে বড় কে ছিল, R1 বড় ছিল, তার থেকেও কিন্তু যেটা বেরোবে সেটা আরও বড় হবে, কারণ এই দুটোর যোগফল বেসিক্যালি আর হয়। তার মানে এই দুটোর থেকে অবশ্যই আর বড় হবে শ্রেণী বর্তনী। সমান্তরাল বর্তনীতে কী হয়, এদের উল্টো করলে যেটা হয় তাদের যোগফল হচ্ছে, আবার তাকে উল্টো করলে আর বেরোয়। ঠিক আছে, 1/R1 + 1/R2 করবো, যে যোগফল পাবো তাকে আবার পরবর্তীকালে উল্টো করতে হয়, তখন আমরা আর পাবো। আর সেই আর কিন্তু এদের মধ্যে যেটা বড় তাদের থেকেও ছোট হয়, এদের মানে এদের মধ্যে যেটা ছোট তাদের থেকেও ছোট হয়। এদের মধ্যে ছোটো কে R2 ছোট ছিল, তার থেকে এই আর কী হবে আরও ছোট হবে। তো এইটা আমাদের সমীকরণ আসবে বা রিলেশন আসবে। ঠিক আছে, চলো 9 দাগে বলছে রোধ ছিল 0.4 ওহম। ঠিক আছে, এবং এরিয়া ছিল মানে ক্ষেত্রফল ছিল আমাদের এ, আর লেন্থ ছিল দৈর্ঘ্য ছিল আমাদের এল। এই আমাদের ছিল অ্যাকচুয়ালি। এবার বলছে যদি দৈর্ঘ্য এক রাখা হয়, তখন এখান থেকে আমরা কী বের করতে পারি, আমরা জানি যে রেজিস্ট্যান্স হয় আর হয় সেটা এল এর সঙ্গে সমানুপাতিক হয়, কিন্তু সেটা এর সাথে কি হয় ব্যাসানুপাতিক হয়। ঠিক আছে, এটা গেল আমাদের ফার্স্ট কেস। সেকেন্ড কেসে তোমাদের আমরা জানি যে এ আর লেন্থের সঙ্গে সমানুপাতিক হবে, তো ওখানে দেখো তোমাদের দৈর্ঘ্য একই রাখতে বলেছে, তো এটাই কোনো প্রবলেম নেই। প্রবলেম আমাদের এইটাতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এরিয়া আমাদের 4 গুণ করা হয়েছে, এরিয়া আমাদের কি করা হয়েছে 4 গুণ করা হয়েছে। তার মানে এখানে দেখতে পাচ্ছ যদি এরিয়া বাড়ে, এইটার মানে কি, এই রিলেশনটার মানে কি, এই রিলেশনটার মানে হচ্ছে যদি এরিয়া আমার বাড়ে, এই রিলেশনটার মানে দিচ্ছি আমি, এটাতে কি, এটাতে আর বাড়লে এলও বাড়বে, বা এল বাড়লে আরও বাড়বে। সোজা কথা বলতে অ্যাকচুয়ালি আর বাড়লে এল বাড়লে এটা তো হয় না, এল বাড়লে তবেই আর বাড়ে। ঠিক আছে, কারণ আমরা লেন্থকে বাড়াই বা কমাই আরকে বাড়ানো বা কমানোর জন্য, আমরা ইন রিয়েলিটি তাই করি। আর এক্ষেত্রে মনে রাখবে এরিয়া যদি কমে তো আর তত বাড়বে। ঠিক আছে, এখানে দেখো এরিয়া বা উল্টোটাও বলতে পারো, এরিয়া যত বাড়বে আর তত কী হবে কমবে। ঠিক আছে, এখানে দেখো আগে এরিয়া ছিল এ, এখন এরিয়া হয়ে যাচ্ছে 4a, তখন আর আমাদের হয়ে যাবে r/4। এখন এরিয়া যেহেতু এটা হয়ে গেছে আর আমাদের কী হয়ে যাবে r/4, কারণ লেন্থে কোনো চেঞ্জ আসেনি। তো ক্লিয়ারলি তুমি দেখতে পাচ্ছ 0.4 ছিল, তো বাই 4 করে দেওয়া অ্যান্সার থেকে পেয়ে যাবে 0.1 হবে, এই ওহম অ্যান্সার হবে আমাদের। এখানে আমরা রেজিস্টিভিটির ফর্মুলা লাগিয়েও করতে পারি এটাকে। ঠিক আছে, চলো একটা কাজ করছি, রেজিস্টিভিটি তোমাদের লাগিয়ে করে দিচ্ছি। বেসিক্যালি কী হয়, এই যে ফর্মুলা আছে এখান থেকে তোমাদের রেজিস্টিভিটি আসে, যেই আমি এই সমানুপাতিক চিহ্ন তুলে দেবো তখন আমাদের আসবে r/a এবং তার সঙ্গে একটা রো চলে আসবে। এই রো যেটা, এটা হচ্ছে রেজিস্টিভিটি। ঠিক আছে, এই যে রো এর সাইন দিলাম, এটা হচ্ছে আমাদের রেজিস্টিভিটি। ঠিক আছে, তো r = রো × l/a, এই হচ্ছে তোমাদের ফর্মুলা হয়, যেটা এই জায়গা থেকে আসে, এই ওপরের যেটা লিখেছি আমি
সেইখান থেকে এই রিলেশনশিপটা আমাদের আসে। ঠিক আছে, এবার একটা জিনিস দেখো, আমাদের প্রথমে আমাদের আর কত ছিল, প্রথমে আমাদের আর ছিল তার মানে রো এল বাই এ, এই ছিল। পরে আমাদের আর কি হয়ে যাচ্ছে, এবং এইটারই মান ছিল আমাদের কত, 0.4 ছিল, 0.4 ছিল। এখন আমাদের সেই নতুন আরটা বার করতে বলেছে, যখন এইটা হবে এবং তার সঙ্গে এটা 4a হয়ে যাবে। ঠিক আছে, এরিয়া আমাদের 4 গুণ হয়ে গেছে। এইটার মান কী হবে দেখো, তুমি একটা জিনিস ভালো করে খেয়াল করো, এই যে এইটুকু, এই যে এইটুকুরই মান তো আমাদের 0.4, এই যে, তাই না? তো নতুন আমাদের যে আর বেরোবে সেটা আমাদের কী হবে, 0.4/4 হবে তার মানে। তো নতুন আরের মান কত হবে, 0.1 ওহম। দিস ইজ দ্য কারেক্ট অ্যান্সার। আগেবার আমরা এইভাবেই মানে বার করেছিলাম, ওটা মুখোমুখি করা যাবে, এখানে তোমাদের এই রোফও লিখতে হবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। 10 দাগের প্রশ্ন, যেহেতু 11 দাগ আমাদের হয়ে গেছে, 10 দাগ আমাদের লাস্ট। তো বলছে যে একই উপাদান, এটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, এখানে কি বলেছে, একই উপাদান, একই উপাদানের এল দৈর্ঘ্যের একটা তার আছে, এল দৈর্ঘ্যের একটা তার আছে, উপাদান সেম। ঠিক আছে, উপাদান সেম। ঠিক আছে, উপাদান সেম, উপাদান যখন সেম, আর এল দৈর্ঘ্যের তারের যে রোধ হচ্ছে সেটা 1 ওহম, আর 5L দৈর্ঘ্যের তারের রোধ হচ্ছে আমাদের 2.5 ওহম। ঠিক আছে, তো তোমাদের কি বলেছে, যদি দুটির ক্ষেত্রফল সমান হয়, দুটির ক্ষেত্রফল সমান হয়, তাহলে রোধাঙ্ক কী হবে। দেখো রোধাঙ্ক তো একই থাকবে, উপাদান তো চেঞ্জ হচ্ছে না, না, তো রোধাঙ্ক কী হবে, একই থাকবে। তো কারেক্ট অ্যান্সার আমাদের কী হবে, কোনোটাই নয়, সরি একই থাকবে, এই যে বি আমাদের কারেক্ট অপশন হবে। আচ্ছা এক মিনিট, ইয়েস, বি আমাদের এখানে কারেক্ট অপশন হবে। ঠিক আছে, একই থাকবে, কারণ দেখো রোধাঙ্ক কিন্তু দৈর্ঘ্য এবং ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, রোধাঙ্ক কেবলমাত্র নির্ভর করে বস্তুর উপাদান, সেই যে তারটা আছে তারটা কী উপাদানে তৈরি, কপারে তৈরি নাকি অ্যালুমিনিয়ামে তৈরি, তার উপর, আর নির্ভর করে তোমাদের তাপমাত্রার উপর। তো তাপমাত্রা এবং উপাদান এই দুটো ব্যতীত রোধাঙ্ক কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। এখানে যেহেতু বলা রয়েছে যে উপাদান সেম, তার মানে রোধাঙ্ক আমাদের কী হবে, একই থাকবে। এবার তোমরা বলবে তাহলে রোধ কেন চেঞ্জ হচ্ছে, দেখো রোধ চেঞ্জ হচ্ছে এই কারণে, কারণ দৈর্ঘ্য পরিবর্তন করা হচ্ছে, ওখানে ছিল এল দৈর্ঘ্যের আর এখানে হয়ে যাচ্ছে দেখো 5L দৈর্ঘ্যের, তো ডেফিনেটলি ওখানে যা এখানে তা একটু তো বাড়বে। ঠিক আছে, আশা করি তোমাদের বোঝাতে পারছি। ওকে, আর আরেকটা জিনিস, ক্ষেত্রফল সেম বলেছে না, এটা 1 ওহম আর এটা 2.5 ওহম, তো হওয়ার কথা নয়, বেসিক্যালি 5 ওহম হওয়ার কথা। কারণ কি, যে হারে দৈর্ঘ্য বাড়ে সেই হারে রোধও বাড়ে। ঠিক আছে, যে হারে দৈর্ঘ্য বাড়ে সে হারে কী হয়, রোধও বাড়ে। তো সেই রেসপেক্টিভ আমি যদি দেখি, ওটা 1 ওহম হলে এটা 5 ওহম হয়ে যাওয়ার কথা। আমি জানি না প্রশ্ন কী দেওয়া ছিল, এই ডাটা আমার কাছে এসে পৌঁছেছিল, তার উপর বেস করে আমি তোমাদের প্রশ্নটা দিয়েছিলাম। ঠিক আছে, যাই হোক, মাথা রাখবে লেন্থ যে হারে বাড়ে রোধ সেই হারে বাড়ে। তো লেন্থ যেহেতু 5 গুণ হয়ে যাচ্ছে এরিয়া সেম রেখে, তো রোধও হিসেব অনুযায়ী 5 গুণ হওয়া উচিত, এটা গেল প্রথম কথা। সো এটা 1 ওহম, তো এটা 5 ওহম হওয়া উচিত, কারণ উপাদান সেম, ক্ষেত্রফল সেম, সবই সেম, তার মানে রোধ যে হারে, মানে লেন্থ যে হারে বাড়বে রোধ আমাদের সেই হারে বাড়বে, এটা হওয়া উচিত, এটা গেল প্রথম কথা। নেক্সট যেটা পয়েন্ট সেটা হচ্ছে, উপাদান যদি একই থাকে রোধাঙ্ক আমাদের চেঞ্জ হবে না, রোধাঙ্ক আমাদের সেমই থাকবে। ঠিক আছে, রোধাঙ্ক লেন্থ এবং এরিয়ার উপর নির্ভর করে না। ওকে, এই হচ্ছে টোটাল ব্যাপার, যা যা ইনফরমেশান তোমাদের দেওয়ার দরকার আমি দিলাম। আর আজকের যে প্রশ্নটা কিন্তু একটু ভালো লেভেলের প্রশ্ন, মিলি অ্যাম্পিয়ার দিয়ে দিয়েছে। ঠিক আছে, নর্মাল জিনিস মিলি অ্যাম্পিয়ার দিয়ে দিয়েছে। ওকে, ঠিক আছে, থ্যাংক ইউ।